আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মিঠামইন অষ্টগ্রাম। মোটামুটি আমরা সবসময় বাইক নিয়ে ট্রাভেল করি, বাট আজকে আমরা যাচ্ছি কার নিয়ে। আজকে আমাদের রোড ম্যাপ হচ্ছে ঢাকা থেকে সিলেট হাইওয়ে হয়ে প্রথমে কিশোরগঞ্জ হয়ে তারপর বালুখোলা ফেরিঘাট পার করে কিছুটা পথ পাড়ি দিয়ে আরেকটা ফেরি পার হয়ে আমরা চলে যাব অষ্টগ্রাম মিঠামইন সাবমার্সিবল রোডে। সকাল 7টা বাজে রওনা দিয়েছি, কেউ সকালে নাস্তা করিনি। আমরা এখন সিলেট হাইওয়ের পাশে এই রেস্তোরাঁয় সকালের নাস্তাটা করব। সকালে নাস্তা শেষ করে আমরা এখন সিলেট হাইওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি কিশোরগঞ্জের দিকে। কিশোরগঞ্জ পার হয়ে আমরা চলে এসেছি বালিখোলা ফেরিতে। ছুটির দিন ফেরিতে গাড়ির ভিড় থাকাতে উঠতে আমাদের অনেক সময় লাগে। পার হতেই শুরু হয়ে যায় হাওর অঞ্চল, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই হাওরে কোনো পানি নেই। বর্ষাকালে যেমন চারিদিকে পানি আর পানি দেখা যায়, আর এখন চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যায়। এ যেন অন্যরকম এক বাংলাদেশ।
দুপুরে আমরা লাঞ্চ করেছি আমাদের বন্ধুর অফিস কলিগের বাসায়। ঘুরে ফিরে এখন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ধীরে ধীরে পশ্চিমে অস্ত যাচ্ছে। আজকের ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আজকে এই পর্যন্তই রাখবো। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো সেই পর্যন্তই সাথেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।